वेलकम टू माय बिंदा सिधु यूट्यूब चैनल समस्त रकम बांगला व्याकरण समस्या समाधान सबसक्राइब कर बिंदा सिधु यूट्यूब चैनल और संगे थकून पास संगे बांगला व्याकरण समस्त जाना अजाना विषय सवार प्रथम अपना फोने पे बिंदा सिधु यूट्यूब चैनल सबसक्राइब कर बेल बटन क्लिक करते भूलें ना। आज के विषय समर्थक शब्द अध्याय समर्थक शब्द बोलते कि बोझ एवं समर्थक शब्द प्रयोजनता कि एवं किछु गुरुत्वपूर्ण समर्थक शब्दे उदाहरण। आजकल विषय समर्थक शब्द अध्याय समर्थक शब्द बोलते कि बोझ समर्थक शब्द प्रयोजनता कि एवं किछु गुरुत्वपूर्ण समर्थक शब्दे उदाहरण। समर्थक शब्द जे सब शब्द एक ही अर्थ प्रकाश कर तादेर समर्थक शब्द बा एकार्थक शब्द बोले। मूलत रचनाय माधुर्य सृष्टि बा रक्षार जन्नो रचनाय विभिन्न जायगाय एक ही अर्थबोधक एक शब्द व्यवहार ना करे भिन्न भिन्न शब्द व्यवहार करार प्रयोजन है। साधारणत कविताय एवं वाक्यधर्मी गद्य रचनाय एर प्रयोजनीयता बेशी। समर्थक शब्द बा प्रतिशब्द बोलते एक ही बा समान अर्थेर शब्द के बोझाय। आबार एमन किछु शब्द आछे जादेर उच्चारण भिन्न बा आलादा किन्तु अर्थ एक तादेरो समर्थक शब्द बोले। जेमन मेये मेये मानुष कोने कन्या झी पुत्री आत्मजा तनुजा दुहिता तनया दारिका कुमारी नंदिनी इत्यादि शब्दगुलिर उच्चारण आलादा किन्तु शब्दगुलोर अर्थ एक ताई एगुलो समर्थक शब्द। समर्थक शब्देर प्रयोजनीयता भिन्न भिन्न भाषाय समर्थक शब्द थेके आगत शब्द अर्थेर दिक दिए एक होलेओ अर्थ दोतनार दिक ख्याल रेखे शब्द व्यवहार करा उचित। जेमन जल और पानी एक ही अर्थबोधक शब्द किन्तु जलोच्छ्वास के पानीच्छ्वास लिखले वाक्यर गुण नष्ट हय एवं भिन्न भिन्न कारणे समर्थक शब्देर व्यवहार खूब जरूरी। जेमन देशी भाषा के समृद्ध करते बक्तृता बा बक्तव्य आकर्षणीय करते एक ही शब्देर विकल्प हिसेबे व्यवहार करते वाक्यर सहज सुंदर बलिष्ठ वाक्य के सहज सुंदर बलिष्ठ प्रांचल ओ समृद्ध करते एवं वाक्य शाब्दिक सौंदर्य गुण वैचित्र्य एवं प्रकाश शैलीते अभिनवत्व आनते वाक्य के अलंकार मंडित करते छड़ा कवितार छंदे मात्रा ठीक रखते एवं कवितार मिल दीते एवं एक ही शब्देर बार बार प्रयोगजनित समस्यार हाथ थेके रक्षा करते समर्थक शब्देर व्यवहार जरूरी। एबार जानबो किछु गुरुत्वपूर्ण समर्थक शब्द। जेमन अग्निर समर्थक शब्द आनन पावक आगुन दहन सर्वभूक शिखा हुतासन बन्नी कृष्णाणु एवं विभावसु। तेमनी अंधकार शब्देर समर्थक शब्दगुलि हलो आधार तमो तमिघ्ना तिमिर अंधार तमस्र एवं तम। तेमनी अतनु शब्देर समर्थक शब्दगुलि हलो मदन अनंग काम कंदर्प इत्यादि। एवं आकाश शब्देर समर्थक शब्दगुलि हलो आसमान अम्बर गगन नभ खग बोम नवमंडल अंतरिक्ष इत्यादि। एवं आलोक शब्देर समर्थक शब्दगुलि हलो आलो ज्योति किरण दीप्ति प्रभा इत्यादि। एवं इच्छा शब्देर समर्थक शब्दगुलि हलो आकांक्षा अभिलाष अभिरुचि अभिप्राय आग्रह स्पृहा कामना वासना वांछा स्पृहा एवं इहा। तेमन भावे कपाल शब्देर समर्थक शब्दगुलि हलो ललाट भाग्य अदृष्ट नियति अलिक। एवं कोकिल शब्देर समर्थक शब्दगुलि हलो पिक बसंत दूत परभृत।
তেমনভাবে কন্যা শব্দের সমার্থক শব্দগুলি হলো মেয়ে, দুহিতা, দুলালি, আত্মজা, নন্দিনী, পুত্রী, সুতা এবং তনয়া। গরু শব্দের সমার্থক শব্দগুলি হলো গো, গাভী, ধেনু। এবং ঘোড়া শব্দের সমার্থক শব্দগুলি হলো অশ্ব, ঘোটক, তুরঙ্গ, বাজি, তরঙ্গ, তুরঙ্গম ইত্যাদি। এবং ঘর শব্দের সমার্থক শব্দগুলি হলো গৃহ, আলয়, নিবাস, আবাস, আশ্রয়, নিলয়, নিকেতন, ভবন, সদন, বাড়ি, বাটি, বাসস্থান ইত্যাদি। তেমনভাবে চক্ষু শব্দের সমার্থক শব্দগুলি হলো চোখ, আখি, অক্ষি, লোচন, নেত্র, নয়ন, দর্শনেন্দ্রিয় ইত্যাদি। তেমনভাবে চন্দ্র শব্দের সমার্থক শব্দগুলি হলো চাঁদ, চন্দ্রমা, শশী, শশধর, শশাঙ্ক, সোম, সুধাংশু, হিমাংশু, সুধাকর, বিধু, ইন্দু, নিশাকর, নিশাকান্ত, মৃগাঙ্ক ইত্যাদি। তেমনভাবে চুল শব্দের সমার্থ শব্দগুলি হলো চিরুন, চিকুর, কুন্তল, কেশ, অলোক ইত্যাদি। এবং জননী শব্দের সমার্থক শব্দগুলি হলো মা, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী ইত্যাদি। তেমনভাবে দিন শব্দের সমার্থক শব্দগুলি হলো দিবা, দিবস, দিনমান। এবং দেবতা শব্দের সমার্থক শব্দগুলি হলো অমর, দেবতা, সুর, ত্রিদশ, অমর, অজর, ঠাকুর ইত্যাদি। এবং দণ্ড শব্দের সমার্থক শব্দগুলি হলো বিরোধ, ঝগড়া, কলহ, বিবাদ, যুদ্ধ। তীর শব্দের সমার্থক শব্দগুলি হলো কুল, টট, পার, সৈকত, পুলিন, ধার, কিনারা। এবং নারী শব্দের সমার্থক শব্দগুলি হলো রমণী, কামিনী, মহিলা, স্ত্রী, অবলা, স্ত্রীলোক, অঙ্গনা, ভাসিনী, ললনা, কান্তা, পত্নী ইত্যাদি। তেমনভাবে নদী শব্দের সমার্থক শব্দগুলি হলো টটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, গাং, শ্বেতাম্বিনী, শ্বেতাস্মিনী এবং সরিত, নির্ঝরিণী। তেমনভাবে নৌকা শব্দের সমার্থক শব্দগুলি হলো নাও, তরণী, জলযান, তরি ইত্যাদি। এবং পণ্ডিত শব্দের সমার্থক শব্দগুলি হলো বিদ্বান, জ্ঞানী, বিজ্ঞ, অভিজ্ঞ ইত্যাদি। তেমনভাবে পদ্ম শব্দের সমার্থক শব্দগুলি হলো কমল, পঙ্কজ, লোলিন, শতদল, রাজীব, কোকনদ, কুবলয়, উৎপল, কুমুদ, মৃণাল, তাম্রস, অরবিন্দ, সরোজ, সরসীজ ইত্যাদি। তেমনভাবে পৃথিবী শব্দের সমার্থক শব্দগুলি হলো ধরা, ধরিত্রী, অবনী, মেদিনী, প্রি, বৃদ্ধি, ভূ, বসুধা, বসুন্ধরা, জগৎ, দুনিয়া, ভুবন, বিশ্ব ইত্যাদি। এবং পর্বত শব্দের সমার্থক শব্দগুলি হলো শৈল, গিরি, পাহাড়, অচল, অটল, অদ্রি, চূড়া, ভূধর, নগ, শৃঙ্গি, মহিন্দ্রী, মহিন্দ্র, মহিধর ইত্যাদি। এবং পানি শব্দের সমার্থক শব্দগুলি হলো জল, বাড়ি, সলিল, উদক, অম্বু, নীর, তৈ, অফ, জীবন, পানীয় ইত্যাদি। এবং পুত্র শব্দের সমার্থক শব্দগুলি হলো তনয়, সুত, আত্মজ, ছেলে, নন্দন ইত্যাদি। তেমনভাবে পত্নী শব্দের সমার্থক শব্দগুলি হলো জায়া, ভার্যা, ভাসিনী, স্ত্রী, অর্ধাঙ্গী, সহধর্মিনী, জীবনসাথী, বউ, দাঁড়া, গিন্নী, বনিতা, কলত্র, গৃহিণী ইত্যাদি। তেমনভাবে পাখি শব্দের সমার্থক শব্দগুলি হলো পক্ষী, খেচর, বৃহক, বৃহঙ্গ, বৃহঙ্গম, পতত্রী, খগ, দ্বিজ ইত্যাদি। এবং ফুল শব্দের সমার্থক শব্দগুলি হলো পুষ্প, কুসম, প্রসূন, রঙ্গন ইত্যাদি। তেমনভাবে বৃক্ষ শব্দের সমার্থক শব্দগুলি হলো গাছ, শাখী, বিটপি, অটবি, দ্রুম, তরু, পাদক, মহিরুহ ইত্যাদি। এবং বন শব্দের সমার্থক শব্দগুলি হলো অরণ্য, জঙ্গল, কানন, বিপিন, কুঞ্জ, অটবি, বনামী, বনানী, গহন ইত্যাদি।
তেমন ভাবে বায়ু শব্দের সমার্থক শব্দগুলি হলো বাতাস, অনিল, পবন, হাওয়া, সমীহ, মারুত, গন্ধবাহ, সমীরণ ইত্যাদি। এবং বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দগুলি হলো বিজলি, তড়িৎ, চপলা, চঞ্চলা, দামিনী, শম্পা, অচিরপ্রভা ইত্যাদি। এবং মানুষ শব্দের সমার্থক শব্দগুলি হলো মানব, মনুষ্য, লোক, জন, নি, নর ইত্যাদি। এবং মাটি শব্দের সমার্থক শব্দগুলি হলো ক্ষিতি, মৃত্তিকা ইত্যাদি। এবং মেঘ শব্দের সমার্থক শব্দগুলি হলো জলধর, জিমৃত, বারিদ, নীরদ, ঘন, পয়োদ, কল বলা হক, পয়োধর, তায়োদ ইত্যাদি। এবং রাজা শব্দের সমার্থক শব্দগুলি হলো নরপতি, নিপতি, ভূপতি, বাদশাহ ইত্যাদি। তেমনভাবে রাত শব্দের সমার্থক শব্দগুলি হলো রজনী, নিশি, যামিনী, সর্বরী, বিভাবরী, নিশা, খনদা, ত্রিজামা। এবং শরীর শব্দের সমার্থক শব্দগুলি হলো দেহ, বিগ্রহ, কায়, কলেরব, গা, গাত্র, তনু, অঙ্গ, অবয়ন ইত্যাদি। তেমনভাবে স্বল্প শব্দের সমার্থক শব্দগুলি হলো সাপ, অহি, আশিবিষ, উরভ, নাগ, নাগিনী, সরীসৃপ, ফণী, বিষধর ইত্যাদি। এবং স্বর্ণ শব্দের সমার্থক শব্দগুলি হলো সোনা, কনক, কাঞ্চন, সুবর্ণ, হেম, হিরণ্য, হিরণ ইত্যাদি। এবং সাগর শব্দের সমার্থক শব্দগুলি হলো সমুদ্র, সিন্ধু, অর্ণব, জলধি, বারিধি, পারাবার, রত্নাকর, বরুণ, দরিয়া, পাহাড়, পাথার ইত্যাদি। এবং সূর্য শব্দের সমার্থক শব্দগুলি হলো রবি, কিরণমালি, অরুণ, ভানু, অংশু, মিত্র, তপন, বাল্কি, দীননাথ, সবিতা, মাতণ্ড, অর্ক, আদিত্য ইত্যাদি। তেমনভাবে হাত শব্দের সমার্থক শব্দগুলি হলো কর, বাহু, ভুজ, হস্ত, পানি। এই অধ্যায়ে আমরা বেশ কিছু সমার্থক শব্দ সম্বন্ধে জানলাম। পরের অধ্যায়ে আমরা আরও কিছু সমার্থক শব্দ সম্বন্ধে জানব। এর পরের বিষয় আরও কিছু সমার্থক শব্দের উদাহরণ। তো এভাবেই বাংলা ব্যাকরণ সমস্ত জানা অজানা বিষয়ে সবার প্রথমে আপনার ফোনে পেতে বিন্দা সিদ্ধু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। থ্যাংকস ফর ওয়াচিং।